আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জাস্ট মানে অনেকগুলো এক্সেল চলে আসছে। দুইটা গাড়ি হচ্ছে ডেলিভারির, এটা হচ্ছে সার্ভিসিংয়ের গাড়ি, আর এই গাড়িটা হচ্ছে আপনার আনসোল্ড আছে। সো এটা হচ্ছে 2018-এর মডেল, এটা হচ্ছে 2017, আর পাশে আর একটা আছে ওটাও 2017-এর মডেল, আর এটা হচ্ছে 2016-এর মডেল। আমাদের হচ্ছে 2016 আর 17-এর ভেতরে তফাৎ, মানে 2016 মানে ওল্ড শেপ আর 2017 আর 18-এর ভেতরে যেই বেসিক ডিফারেন্সগুলো আছে, এই জিনিসগুলো আসলে আমাদের ক্লিয়ারলি মানে একই ভিডিওতে আসলে দেখানো নাই। হয়তো আমরা আলাদা আলাদাভাবে ভিডিও বানাইছি, 2016-এর আলাদা বানাইছি, 2017-এর আলাদা বানাইছি। জাস্ট আপনাদেরকে আজকে একটু কম্প্যারিজনটা একটু দেখাই দিব সামনাসামনি। জাস্ট এটার আমরা জাস্ট ওল্ড শেপটা দিয়ে শুরু করি। ওল্ড শেপটা হচ্ছে 2017-এর লাইটটা জাস্ট আমরা যদি দেখি একটা ফ্রেমে যদি ধরে, আমরা জাস্ট যদি 2016টা দেখি, 2016-এর লাইটের যে শেপটা ছিল, 2016-এর লাইটের শেপটা হচ্ছে স্লাইটলি হচ্ছে আপনার জাস্ট মানে একটু কার্ভের মতো করা ছিল, আর 2017টা জাস্ট একটু এল টাইপের করছে আর কি, জাস্ট স্লাইটলি। আর মানে এমন না যে কোনো মেজর চেঞ্জ হয়েছে, বাট মাইনর কিছু চেঞ্জ আসছে। এলইডি লাইটের ভেতরে তফাৎ আসছে, আর যেটা মেন চেঞ্জ আসছে সেটা হচ্ছে এই গ্রিলটা মোটামুটি একটু মানে স্লাইটলি মানে ডিফারেন্ট টাইপ, মানে মোটামুটি ওল্ড শেপ থেকে নিউ শেপের গ্রিলটা মোটামুটি বেশ খানিক ডিফারেন্স করছে। আগের গ্রিলটা হচ্ছে ছোট ছিল আর ভি শেপের ছিল আর কি, একদম টোটালি। এটাও হচ্ছে মোটামুটি ভি আছে, বাট ভিটা জাস্ট একটু মানে স্পেস নিয়ে আর কি, নিচের যে পোর্শনটা মিলানোর ওইটা জাস্ট একটু স্লাইটলি স্পেসটা বেশি পাওয়া গেছে নিউ শেপটার ভেতরে। আর এটা হচ্ছে মড প্রিমিয়ার 2018-এর মডেল, এবং মড প্রিমিয়ারটার জন্য হচ্ছে নিচে ওই আপনার এই যে নিকেলটা আছে, এই নিকেলটা হচ্ছে মড প্রিমিয়ারের জন্য চলে আসছে। এবং ইমার্জেন্সি ব্রেকের ভেতরেও এরকম গ্রিল অনেক সময় আসতে পারে, বাট ওইটা রেগুলার না যে আসবে। বাট মড প্রিমিয়ার যদি হয় এভরি টাইম হচ্ছে এই নিকেলটা মানে অলওয়েজ থাকবে আর কি। আর আসলে ডিফারেন্স, আর যদি মেন ডিফারেন্সগুলোর দিকে দেখি তাহলে হচ্ছে লাইটের পরে হচ্ছে আপনার রিমসগুলো আসলে অলমোস্ট সেম, স্লাইটলি আসলে কিছু চেঞ্জ হয়েছে, অলমোস্ট সেম না, জাস্ট স্লাইটলি চেঞ্জ। আর পেছনে জাস্ট যদি লাইটটা আমরা একটু দেখি, পেছনের লাইটটা হচ্ছে আপনার এটার যে লাইটটা ছিল একটু সাদা টাইপের লাইটটা ছিল, এবং মানে হয়তো অত আই ক্যাচি ছিল না আর কি জিনিসটা। বাট আমরা যদি নিউ শেপটা দেখি, আমরা জাস্ট যদি নিউ শেপটা দেখি, এটা হচ্ছে পেছনে একদম পুরো একটা রেডিশের একটা কম্বিনেশন করে দিছে। এখান থেকে জাস্ট মানে আপনারা জাস্ট যদি লাইটটা দেখেন, এই লাইটটার ওই লাইটটার ভেতরে হচ্ছে আপনার বেশ খানিক তফাৎ আছে, এবং এটা পুরো একটা রেডিশের একটা কম্বিনেশন করছে। নিচে হচ্ছে আপনার একদম আপনার একটা শ্যাডোর মতো করে দিছে এখানে। বাট ওই যেটা ওটা হচ্ছে আপনার একটু মানে একটু জাস্ট নর্মাল মনে হয়, বাট এটার একটু এগ্রেসিভ লাগে। আর পেছনের পোর্শনটা জাস্ট আমরা যদি একটু দেখি, পেছনের পোর্শনটা আসলে অলমোস্ট সিমিলার। ওই গাড়িটা বরঞ্চ আগের যে ওল্ড শেপটা ছিল এটা বরঞ্চ একটু উঁচু দেখা যায়, বাট এই গাড়িটা মানে স্লাইটলি মনে হয় যে নিচু, মানে এই পোর্শনটা মনে হবে যে একটু নিচু, কারণ স্পয়লারটা এই পোর্শনটার মনে হবে স্পেস একটু কম হয়েছে। বাট স্পেস আসলে জেনারেলি কম না, জাস্ট হচ্ছে আপনার ওই গাড়িটার যেই হেড স্পেসের যে জায়গাগুলো ছিল, হেড স্পেসটা ওল্ড শেপ থেকে স্লাইটলি ওটার ভেতরে বেশি আছে, কারণ এটা দেখেই বোঝা যাচ্ছে যে আপনার ওটা একটু উঁচু আর কি। যদি দুইটা গাড়ি আপনারা একসাথে মানে কম্প্যারিজন করেন, ওটা কিন্তু কোনো বাটি টাটি কোনো কিছু লাগানো হয় নাই, অ্যাজ ইট ইজ যেভাবে ছিল হচ্ছে আপনার ডেলিভারি মানে যেভাবে আসছে জাপান থেকে ওইভাবে আসলে আমরা এটা ডেলিভারি করতেছি। ইনফ্যাক্ট এক্সটেলে আসলে বাটি লাগানোর ওইভাবে প্রয়োজন নাই, কারণ এক্সটেল মোটামুটি বেশ উঁচু গাড়ি। এবং আমরা আরেকটা জাস্ট মানে আপনাদেরকে জাস্ট একটু যদি দেখাই ইন্টেরিয়র এক্সটেলের, আপনারা জাস্ট যদি ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রের স্লাইটলি কিছু চেঞ্জ আসছে, আর স্টিয়ারিংয়ে একটা মেজর চেঞ্জ আসছে। আপনার স্টিয়ারিংটা জাস্ট যদি আপনারা দেখেন, এটা টোটালি হচ্ছে আপনার গোল একটা স্টিয়ারিং, বাট নিউ শেপের যেটা আছে ওটার ভেতরে স্টিয়ারিংটা স্লাইটলি ডিফারেন্ট। এবং ড্যাশবোর্ড আসলে আমরা যদি ড্যাশবোর্ডটার দিকে দেখি, ড্যাশবোর্ডটা আসলে অলমোস্ট সেম। আর মিটার প্যানেলটা জাস্ট আমরা যদি দেখি, মিটার প্যানেলটা অলমোস্ট সিমিলার আর কি, তেমন কোনো চেঞ্জেস আসে নাই। এবং নিউ শেপটার ভেতরে কিন্তু হচ্ছে আপনার স্টিয়ারিংটা আরেকটু স্মুথ, আগেরটার চাইতে এটা কম্পারেটিভলি আরেকটু স্মুথ আর কি। সো এটার যদি আপনার স্টিয়ারিংটা একটু দেখেন, এটার স্টিয়ারিংটা এখানে কিন্তু একটু মানে আপনার একটু স্লাইটলি কার্ভ আছে আর কি। সো মানে এটা ফুল গোল না, ওটা যেরকম একটা গোল স্টিয়ারিং, এটা কিন্তু ফুললি গোল স্টিয়ারিং না। আর এটার লেদার সিটটা জাস্ট যদি আপনারা দেখেন, লেদার মড প্রিমিয়ার হলে আসলে ওল্ড শেপে যেটা হইতো, ওল্ড শেপে হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি অ্যারাউন্ড 90-95% অথবা 98% গাড়িতে হচ্ছে আপনার
আপনার হচ্ছে এই সিটগুলো হচ্ছে সাদা এবং কালোর কম্বিনেশনে আসতো আর কি। বাট নিউ শেপে আমরা দেখতেছি মানে 2017-18 মডেলে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ব্ল্যাক কালার সিটটা আসছে, মানে একই কালার, মানে সেম কালারটাই। বাট আপনারা যদি এটার ভেতরে জাস্ট আমরা যদি একটু দেখাই একসাথে, এটা কিন্তু আসলে আমরা কোনো এক্স্যাক্টলি প্রপার রিভিউ দিচ্ছি না, আমরা জাস্ট স্লাইটলি কিছু কম্প্যারিজন আছে দুইটা গাড়ির ভেতরে, ওল্ড শেপ নিউ শেপ, মড প্রিমিয়ার এবং এটা হচ্ছে 20X ইমার্জেন্সি প্যাকেজ। সো এগুলোর ভেতরে জাস্ট একটু বেসিক কম্প্যারিজনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি আর কি। সো আমরা জাস্ট যদি এইটার সিটের ফেব্রিক্সগুলো দেখি, এইটার সিটের ফেব্রিক্স আর ওইটার সিটের ফেব্রিক্সের কোয়ালিটির ভিতরে কিন্তু ডিফারেন্স আছে। বাট কম্পারেটিভলি যদি আমি দেখি, এটা আমার কাছে মড প্রিমিয়ারের চাইতে এই সিটের ফেব্রিক্সটা আমার কাছে বেশি সফট মনে হয়। মড প্রিমিয়ারটা আমার কাছে একটু হার্ড মনে হয় ফেব্রিক্সটা। মড প্রিমিয়ারটা আসলে আমি যেটা মানে ফিল করলাম, মড প্রিমিয়ারটা কম্পারেটিভলি এটার যেই লেদারটা ইউজ করা হয়েছে এই লেদারটার কোয়ালিটিটা আরেকটু বেটার, এবং এটা মেবি টেকশোয়ের কথা যদি আমরা চিন্তা করি, লংজিবিলিটি, তাহলে হচ্ছে আপনার ওইটা মোটামুটি লংজিবিল মানে মোটামুটি অনেক দিন টিকবে আর কি, মানে এটা এক্সপেক্ট করা যায়। এটাও টিকবে, বাট কম্পারেটিভলি হিসাব করলে এটা একটু বেশি মনে হয় লংজিবল হবে আর কি, লং টাইম এটা টিকবে। বাট আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এই গাড়িটার ভেতরে হচ্ছে বিল্ট ইন রুফ রেলটা আসছে, যেহেতু মড প্রিমিয়ার গাড়িটার ভেতরে বিল্ট ইন রুফ রেলটা আসছে। আর ওইটার এই গাড়িটার ভেতরে আপনারা দেখেন, এটার ভেতরে কিন্তু রুফ রেলটা নাই। ইনফ্যাক্ট ওই গাড়িটার ভেতরে রুফ রেলটা ছিল না, এই রুফ রেলটা কিন্তু আমাদের আফটার মার্কেট লাগানো। এবং আমি যেটা আপনাদেরকে সবসময় বলি, 2 হুইল এবং 4 হুইল, এই গাড়িটা 4 হুইল, এই গাড়িটা হচ্ছে আপনার 4 হুইল, বাট এই গাড়িটা হচ্ছে আপনার 2 হুইল ড্রাইভ। সো 2 হুইল আর 4 হুইলের মেজর যে ডিফারেন্সটা, এগুলো হচ্ছে আপনি চাইলে 4 হুইলেও চালাতে পারবেন এবং চাইলে 2 হুইলেও চালাতে পারবেন, এবং চাইলে আপনি অটো করে দিবেন, যখন 4 হুইল লাগবে তখন গাড়ি অটোমেটিক্যালি 4 হুইল নিয়ে নেবে, যখন 2 হুইল নেবেন তখন গাড়ি অটোমেটিক্যালি 2 হুইল নিয়ে নেবে আর কি, মানে অটোতে যদি আপনারা দিয়ে রাখেন। বা 2 হুইলের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে গাড়ি অল দ্য টাইম 2 হুইলেই থাকবে। আমরা জাস্ট একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি, 2016 মানে হচ্ছে ওল্ড শেপের যেই সিটের ফেব্রিক্সের কোয়ালিটিটা ছিল, কোয়ালিটি মিনস হচ্ছে যেই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছিল এক্স্যাক্টলি সেম ফেব্রিক্সটাই কিন্তু 2017-এর নিউ শেপ 20X ইমার্জেন্সি যেগুলা, ওই গাড়িগুলোতে হচ্ছে আপনার ইউজ করা হয়েছে। ওইটার ফেব্রিক্স আর এটার ফেব্রিক্স এক্স্যাক্টলি সেম, কোনোরকম কোনো চেঞ্জেস নাই, মানে ইচ অ্যান্ড এভরিথিং আর এক্স্যাক্টলি সেম আর কি, দুইটা ফেব্রিক্সই। 2017 আসলে স্লাইডের যেই মানে আপনার ডোরের যে প্যানেলগুলো আছে, সাইড প্যানেলগুলো, এগুলো আসলে অলমোস্ট এভরিথিং আর সেম, তেমন একটা আসলে চেঞ্জেস নাই। আর 360 ক্যামেরা এগুলোর ভেতরে হচ্ছে যেগুলো ফুল অপশনের গাড়ি থাকে ওগুলো হচ্ছে এরকম আপনার, এটা কিন্তু ফুল অপশনের গাড়ি। জাস্ট আমরা যদি এটার ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে টোটালি ফুল অপশনের একটা গাড়ি, এটার ভেতরে সানরুফ আছে, এটার ভেতরে সাউন্ড সিস্টেম যেটা আছে, সাউন্ড সিস্টেমের কোয়ালিটিটাও আসলে খুবই ভালো। আর ভিডিও করতে করতে টোটালি ঘেমে গেছি, এটার এসি পারফরমেন্সটা একটু আমরা মানে চেক করে ফেলি আর কি। আর আমরা জাস্ট যদি মিটারটা একটু দেখি, মিটারটা আসলে স্লাইটলি ডিফারেন্ট, ওল্ড শেপ থেকে নিউ শেপে স্লাইটলি ডিফারেন্ট করছে। এটার ভেতরে ওই যে আমরা যে 4 হুইল 2 হুইল যেটা আমরা বলতেছিলাম, এই যে এখানে হচ্ছে আপনার এই অপশনগুলো আছে, আপনি চাইলে এখানে হচ্ছে এই যে দেখতে পারেন যে এখানে চাইলে আপনি 2 হুইলেও চালাতে পারেন, এবং আপনি চাইলে এখানে 2 হুইলেও চালাতে পারেন, অথবা আপনি অটো করে রাখতে পারেন আর কি। 2 হুইলে চালালে অল টাইম 2 হুইল থাকবে, এবং 4 হুইলে যদি আপনি চালান সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে অটোতে যদি আপনি দিয়ে রাখেন তাহলে যখন যেটা লাগবে আর কি, মানে 2 হুইল লাগলে 2 হুইলে চলবে এবং 4 হুইল লাগলে হচ্ছে আপনার 4 হুইলে চলবে আর কি। আর ওদের সিট হিটার আছে, দুইটা সিটই আপনার মানে সিট হিটার আছে আর কি, বোথ সাইডের হচ্ছে আপনার সিট হিটার, ডান সাইড এবং বাম সাইডে হচ্ছে আপনার সিট হিটার আছে, এবং রেয়ারের সিটগুলো এখানে হিটার দিয়ে দিছে। এখানে খুবই মানে রেয়ার সিটটা আসলে হিটার হয়, তুমি জাস্ট দেখো তো এখানে পেছনের সিট গরম হইতেছে কিনা। হ্যাঁ, সো এই যেই মানে অপশনগুলো আছে, জাস্ট মানে এই অপশনটা আসলে আমি খুব কম পাইছি যে পেছনের সিটটাও হিটার থাকে। আর মানে নর্মালি কিন্তু আপনার দুইটা সিট মানে নর্মালি হচ্ছে একটা সিট কিংবা সামনের দুইটা সিট হিটার থাকে, বাট এটার ভিতরে সবগুলো সিটেই আপনার হিটার আছে, মানে ইনক্লুডিং ব্যাক সিট। আর আসলে এখানে ওইভাবে বলার মতো কোনো কিছু নাই, মোটামুটি সব কিছু বলে দিচ্ছে। এখানে প্রো পাইলট আছে, সো এটা অটোমেটিক্যালি হচ্ছে আপনার মানে পার্কিংও নিজে নিজে করতে পারবে, যেটা আসলে টেস্ট এখন পর্যন্ত আমরা করি না, আর আমার আসলে করার ইচ্ছাও নাই ইনিশিয়ালি। উইদিন 1-2 ইয়ার আসলে করার ইচ্ছা নাই, কারণ একটা গাড়ি মানে অটো পার্কিং করতে যে যদি অ্যাক্সিডেন্টালি কোনো প্রবলেম হয়, ওইটার আসলে রিস্কটা আমি আপাতত নিতে চাচ্ছি না। সো 1-2 বছর পরে যদি এটা রিস্ক নেওয়ার মতো ক্যাপাবিলিটি হয় দেন হচ্ছে করবো আর কি, কোনো প্রবলেম নেই।
সো এই হচ্ছে আপনাদেরকে মোটামুটি দেখানোর ছিল। এটার আসলে এসি পারফরমেন্স খুবই ভালো। একটু আগে প্রচণ্ড পরিমাণ ঘামতেছিলাম, এখন মোটামুটি ঠিক আছে। জাস্ট উইদিন মানে ফিউ সেকেন্ড মোটামুটি এসি একদম টোটালি আপনার ঠান্ডা হয়ে গেছে। আর এটার যে সানরুফের সিস্টেমটা আছে, এটা আপনারা চাইলে কিন্তু সানরুফটা ফুল ওপেন করে ফেলতে পারবেন এখান থেকে। মানে এটা নট অনলি প্যানারোমিক, এটা কিন্তু ফুললি সানরুফ। এখান থেকে মাথাও আপনারা চাইলে বের করতে পারবেন এভাবে। আর যেগুলো প্যানারোমিক থাকে ওগুলো হচ্ছে আপনার মাথা বের করা যাবে না, জাস্ট আপনার এই যে যেই পোর্শনটা মানে এখন লাগতেছে খুলতেছে, এই পোর্শনটা হচ্ছে আপনার টোটালি আপনার থাকবে, আর মানে মাথাটা বের করা যাবে না। আর সানরুফ যদি হয় তাহলে হচ্ছে আপনি মাথাটা বের করতে পারবেন আর কি। সো এই হচ্ছে আপনার এটার ভেতরের মোটামুটি বলার মতো ছিল আর কি। আর কিছু এখানে বলার নাই, কারণ এক্সটেলের অলরেডি আমাদের ডিটেল ভিডিও আছে। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে 2 হুইল 4 হুইলের যে কম্প্যারিজনটা আমি একটু আগে দেখাচ্ছিলাম, ওইখানে হচ্ছে 2 হুইল 4 হুইলের জন্য এখানে একটা আলাদা অপশনই ছিল যে আপনারা চাইলে করতে পারবেন। যেহেতু এটা 2 হুইল ড্রাইভের গাড়ি, সো এটার ভেতরে ওই অপশনটা নাই। সো 2 হুইল ড্রাইভের যদি গাড়ি হয় সেক্ষেত্রে আসলে আপনার প্রাইসিংটাও মোটামুটি কমে। এবং সো 2 হুইল 4 হুইলের যেই জিনিসটা আমি আপনাদেরকে ফার্স্টে বলতেছিলাম, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে 4 হুইলটা আসলে ওইভাবে প্রয়োজন নাই। যদি কেউ চায় যে আমার গাড়িটা এক্সট্রিমলি মানে সব অপশন থাকতে হবে, আমার অপশন লাগবে আর কি, ইউজ হোক বা না হোক, তারা হচ্ছে 4 হুইল ড্রাইভ কিনতে পারেন। বাট 2 হুইল ইজ এনাফ ফর বাংলাদেশ। আমাদের দেশে আসলে অফরোডিং করার মতো জায়গা নাই। আমরা যদি কানাডা, আমেরিকা এই দেশের কথা চিন্তা করি, প্রচুর পরিমাণে অফরোডিং করে ওইখানে, যার কারণে আসলে 4 হুইল ড্রাইভটা প্রয়োজন পড়ে। বাট আমাদের দেশে আসলে অফরোডিংটা ওইভাবে হয় না। আমাদের দেশে আসলে রাস্তাই ঠিক নাই আর কি চলার জন্য। সো আমাদের দেশে আসলে রাস্তাটার অবস্থাটাই খারাপ। সো অফরোডিং আর কোথায় করবেন আর কি। তো যাই হোক, আসলে মানে আমাদের দেশের ওভারঅল যেই মানে রাস্তাঘাট আছে, আপনি যদি বান্দরবনের কথাও চিন্তা করেন, সেখানে আসলে 2 হুইল পারফেক্ট। ওইখানে প্রোবক্স, এক্স করোলা আগের 100 গাড়ি ওইখানে ভরা। হ্যাঁ, সো এই জিনিসগুলো হচ্ছে আপনার মেনলি। সো আজকের মতো আসলে এই পর্যন্তই। মোটামুটি একটু এক্সটেলগুলা যেহেতু দুইটা মানে অনেকগুলো এক্সটেল আছে, 4টা এক্সটেল আছে আমাদের কাছে, এটা সার্ভিসিংয়ের জন্য আসছে। আর এই দুইটা গাড়ি হচ্ছে আপনার ডেলিভারি হবে, পার্ল কালার দুইটা। এটা এখন আমাদের কাছে আনসোল্ড আছে, কেউ যদি কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ডিটেল হচ্ছে আমরা থ্রু হোয়াটসঅ্যাপ আপনাদেরকে প্রোভাইড করব। এবং যদি প্রাইজের একটা আপনাদেরকে প্রাইস নিয়ে একটু জাস্ট বলি, এটা হচ্ছে 2018-এর মডেল, ফুল অপশন ইনক্লুডিং 4 হুইল ড্রাইভ। এই ধরনের গাড়িগুলো অ্যারাউন্ড 54 লাখের মতো হচ্ছে প্রাইস পড়বে। আর যদি আপনারা 20X প্যাকেজের গাড়িগুলো নিতে চান, এগুলোর প্রাইস আসে অ্যারাউন্ড হচ্ছে আপনার 41-42 লাখের মতো। আর যদি 2 হুইল ড্রাইভ নেন, এটা হচ্ছে আপনার 2 হুইল ড্রাইভগুলো অ্যারাউন্ড 38-39-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তিনটাই কিন্তু হচ্ছে আপনার নিউ শেপ, এখানে যে 3টা গাড়ি আছে। আর ওল্ড শেপের গাড়ি আসলে এখন আর ওইভাবে আসে না। 2017-এর মডেলে কিছু ওল্ড শেপ আছে, ওই গাড়িগুলো হচ্ছে আপনার অন অ্যান অ্যাভারেজ প্রাইস পড়বে অ্যারাউন্ড 33-34 অথবা 35 লাখের ভেতরে হয়তো হোপফুলি আপনারা পেয়ে যাবেন। ওল্ড শেপের মড প্রিমিয়ার হলে কিন্তু এটার দাম অ্যারাউন্ড 37 or 38 লাখের মতো হবে আর কি। সো ভাই, আপনি কি কিছু বলবেন? আসবেন? হ্যাঁ, আসতে চাইলে আসতে পারেন কিন্তু। হ্যাঁ, আসেন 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 না, আরে কোনো সমস্যা নেই, আসেন আসেন। সো জাস্ট একটু ইন্ট্রোডিউস করাই দিই। এই গাড়িটা হচ্ছে ভাইয়া নিছে 2018-এর মডেলের যেই গাড়িটা মড প্রিমিয়ার, ভাইয়া হচ্ছে নিছে মোটামুটি ফুল অপশনের গাড়ি। ভাই, আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো আর কি। জি, আমার নাম মোহাম্মদ ফিরোজউদ্দিন, আমি পুরনো ঢাকা থেকে এসেছি। আচ্ছা, সো ভাইয়ার আসলে খুবই রুচিসম্মত মানুষ। উনি হচ্ছে ফুল অপশনের গাড়িটা নিছে, মানে কোনো ফিচার বাকি নাই। এক্সেলের ভেতরে মানে যতটুকু যা থাকার আপনি পুঙ্খানুপুঙ্খরূপে নিছেন আর কি। ভাইয়া যে গাড়ি সম্পর্কে স্টাডি করছে, এটা আমি আসলে ফিল করতে পারছি। কারণ হচ্ছে ভাই আমাকে গাড়ির ওয়েট, গাড়ির চাকার সাইজ এবং কোথায় কি আছে না আছে, হর্স পাওয়ার কতটুকু হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং। ভাই, এটার হর্স পাওয়ার আমরা ফাইনাল ইঞ্জিন কত দেখলাম? এটা তো ইঞ্জিনের হচ্ছে 147, আর আপনার হচ্ছে সবকিছু ইনক্লুডেড হচ্ছে 210 আমরা আগের দিন ই করতেছিলাম। এটা হচ্ছে আপনার অনলি ইঞ্জিনের হচ্ছে 147, আর ইনক্লুডিং হাইব্রিড ব্যাটারি, যেই মানে হাইব্রিড ব্যাটারি যেই পাওয়ারটা জেনারেট করবে ওইটা সহ হচ্ছে আপনার 210-এর মতো, মানে কিছু প্লাস মাইনাস হয়তো হইতে পারে। সো ভাইয়া আসলে গাড়ির ব্যাপারে মোটামুটি ভালো স্টাডি করছে। ইনফ্যাক্ট মানে আমার মনে হয় যে স্পেসিফিক গাড়ির ক্ষেত্রে আমার সাথে ভাইয়ার নলেজ ডেফিনেটলি বেশি, কারণ উনি এটা নিয়ে মোটামুটি ভালো স্টাডি করছে আর কি। মানে এই
সমপর্যায়ের গাড়িগুলিও আমি স্টাডি করেছি আসলে। আচ্ছা, স্টাডি করার পর আমার মনে হয়েছে এটা আমার জন্য বেটার। আচ্ছা, অনেকেই হয়তো আরো অন্যান্য গাড়িও আছে তারা হয়তো প্রিপেয়ার করবে, আমার কাছে এটা ভালো লেগেছে। ভালো লেগেছে। আর আরেকটা জিনিস আমি ভাইয়ের কাছ থেকে জানছি, আমি নিজে আসলে জানতাম না অনেস্টলি, সেটা হচ্ছে যে আমি গত পরশুদিন হেরিয়ার নিয়ে বাড়ি গেলাম, আপনার সাথে যে একটু আগে কথা বলার সময় বলতেছিলাম যে হেরিয়ারে আমরা যে এক্সেলারেশনটা পাচ্ছিলাম, আমার এই গাড়িটা যে ভাইয়া নিছে উনি আমার সাথে ছিল আর কি, আমি গ্রামে যাওয়ার সময় উনিও চালাইছে হেরিয়ার, আমিও চালাইছি, দুজনে চালাইছি। তো উনি যেহেতু রেগুলারলি এক্সেল চালায়, সো উনি বলতেছিল যে এক্সটেলের যেই মানে ইনস্ট্যান্ট এক্সেলারেশনটা আছে, মানে আপনি যেটা বলতেছিলেন 0 to 10 অথবা 0 to 15, ওইটা হচ্ছে আপনার এক্সটেলে বেটার, হেরিয়ারে কম আর কি। সো এই জিনিসগুলো আসলে ভাইয়া মোটামুটি খুব ভালোভাবে স্টাডি করছে। সো ভাইয়াকে থ্যাংক ইউ সো মাচ আসলে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। গাড়িটা আসলে খুবই ভালো গ্রেডের একটা গাড়ি, 5 পয়েন্টের গাড়ি ছিল, রাইট? 5 পয়েন্টের গাড়ি ছিল, মাইলেজ ছিল হচ্ছে অনলি 17,000, 17,034 হচ্ছে অকশন গ্রেডে ছিল, আর ঢাকায় আসা পর্যন্ত হচ্ছে 17,374 এরকম কিছু একটা আর কি চলছে আর কি, অ্যারাউন্ড 250 কিলোমিটারের মতো হচ্ছে চলছে, হচ্ছে আপনার মানে পোর্ট থেকে আসতে আসতে চলছে 280 কিলোমিটারের মতো আর কি। সো ভাইয়া থ্যাংক ইউ সো মাচ আমাদের উপর মানে ট্রাস্ট রেখে গাড়িটা কেনার জন্য। ইনফ্যাক্ট আমি ছোট্ট করে একটু বলি, সেটা হচ্ছে যে ভাইয়া কিন্তু আমাদের থ্রু অনলাইনই মেবি আসছেন, রাইট? জি, আমি অনলাইনে এসেছি আসলে। হ্যাঁ, মানে কোনো ছিলাম না বা देयर इज নো রেফারেন্সেস। আচ্ছা, সো এটা আসলে আমরা খুব লাকি আর কি এই জায়গাগুলোতে, যে আমাদের এখানে আসলে অনেকেই আমাদের উপর আস্থা রেখে আসলে আসতেছে। ইনফ্যাক্ট আপনি একটা জিনিস দেখেন, মানুষজন কিন্তু এখন ছবি দেখে দেখে মানে গাড়ি অথবা বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু মানুষ ম্যাক্সিমাম ছবি দেখেই কেনা পারচেসগুলো করতেছে। সো এই পারচেসগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেকে মানে যেটা দেখাচ্ছে অনেক সময় পাচ্ছে না। বাট আসলে আমি এরকম একটা প্ল্যাটফর্ম মোটামুটি তৈরি করতে চাচ্ছি এখন, মানে মোটামুটি 4 বছরের মতো হয়ে গেছে আমার নিজের বিজনেস আর কি, আর মানে এই ট্রেডে মোটামুটি 10 বছরের মতো হয়ে গেছে। সো আমি আসলে একটা জিনিস, আপনার অ্যারাউন্ড 55 লাখের মতো আপনার ইনক্লুডিং এভরিথিং পড়ে গেছে আর কি। সো যেহেতু আসলে আপনার মানে মানুষ এত বড় একটা প্রোডাক্ট মানে কিনতেছে এতগুলো টাকা দিয়ে, যাতে সবাই এই আস্থাটা রাখতে পারে, এই আস্থার জায়গাটা আসলে তৈরি করার চেষ্টা করতেছে আমি আর কি দিনে দিনে। আসলে প্রযুক্তির কারণে আমরা অনেক কিছু এখন জানতে পারি, যেমন আপনি আপনার ভিউগুলি দিচ্ছেন, এটা আমি প্রযুক্তির মাধ্যমে জানতে পারছি। তো এটা আসলে প্রযুক্তির এটা অ্যাডভান্টেজটা আমরা পুরোপুরি পাচ্ছি। আগে এইটা কিন্তু পসিবল ছিল না। আমরা একটা দোকানে যাব, মানে সে যেভাবে বলবে আমার কিন্তু সেইভাবেই করতে হবে, ট্রাস্ট করতে হবে তার উপরে। এক্স্যাক্টলি, আমার স্টাডি করার অপশন এখন আসলে ব্লাইন্ড ট্রাস্টের জায়গাটা আসলে ওইভাবে নাই বললেই চলে। এখন আসলে একটা জিনিস কি দেখেন, এইভাবে যদি আমরা চিন্তা করি, আমাদের যে ক্লায়েন্ট বেসমেন্ট আছে, অথবা আমাদের বিজনেসে আমি আমার কথা চিন্তা করতেছি, অথবা আপনার বিজনেসে আপনি আপনার মতো করে চিন্তা করবেন, আপনার ক্লায়েন্ট যদি এডুকেট না হয় তাহলে কিন্তু আপনার সেল করতে প্রবলেম হবে, তাকে কিন্তু অনেক বোঝানো লাগে। বাট এই যে দেখেন আপনার ক্ষেত্রে আমার গাড়ি সেল করতে কিন্তু মনে হয় তেমন একটা কষ্ট করাই লাগে না। আপনি বলছেন যে আমি এই অপশনে গাড়ি চাই, আমার এটা দেন, তো আমার জন্য আসলে জিনিসটা ইজি হয়ে গেছে। এর কারণটা কি, আমরা আসলে রেগুলারলি চেষ্টা করছি গাড়ির ফিচারগুলো থ্রু ভিডিও দেওয়ার জন্য। সো ওইটা দেখে দেখে কাস্টমার, যেমন আপনি এডুকেটেড হয়েছেন অথবা আপনার মতো অনেকেই হয়েছে, সো হয়তো আপনি আমারটা দেখছেন অথবা আরেকজনেরটা দেখছেন থ্রু ভিডিও আর কি, থ্রু টেকনোলজি আর কি। সো আসলে আমি এই জিনিসগুলো রেগুলারলি চেষ্টা করে যাচ্ছি। ইনফ্যাক্ট হয়তো চেষ্টাগুলো অব্যাহত থাকবে, বাদ বাকি আসলে আল্লাহ পাক ভালো জানে যে কি হবে ইনশাল্লাহ নেক্সট টাইমে। সো ভাই আপনাকে থ্যাংক ইউ সো মাচ, এই জিনিসটা আমাদের সাথে একটু, আপনার সাথে আসলে প্ল্যানটা কিন্তু বড় প্ল্যান, এটা আমরা টুকিটাকি একটা রিভিউ জাস্ট, মানে আমি জাস্ট একটা কম্পারিজন করতেছিলাম, যেহেতু ওল্ড শেপ আছে এখানে, আপনারটা মড প্রিমিয়ার আসলে রেগুলারলি সেল হয় না, আপনাকে আমি বলতেছিলাম। আর এটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, এটা হচ্ছে 4 হুইল, এটা হচ্ছে 2 হুইল, আর আপনারটা হচ্ছে ফুল অপশনের 4 হুইল আর কি। সো চিন্তা করলাম একটু কম্পারিজন টাইপের একটা ভিডিও করে ফেলি আর কি। সো আর আপনাকে নিয়ে ইনশাল্লাহ আমাদের একটা প্ল্যান আছে, ভাইয়া ড্রাইভ করবে, আমরা একটা ড্রাইভিং এক্সপিরিয়েন্স ভাইয়া নেওয়ার পরে আমরা বলবো, মানে আমরা ফেক, মানে আমি অন্ততপক্ষে ফেক কোনো কিছু করতে চাই না, যে আপনি ড্রাইভ করেন না আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স কেমন আর কি। আপনি আগে কিছুদিন ড্রাইভ করেন, ইনশাল্লাহ আমরা হয়তো নেক্সটে কিছুদিন পরে একটা আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সের একটা হয়তো ভিডিও আমরা ওভারঅল করার চেষ্টা করবো আর কি, যদি আমরা ওইভাবে সময় সুযোগ পাই। আপনারও একটা সময়ের ব্যাপার আছে, সো যদি এইভাবে হয় আমরা হয়তো শোরুমের বাইরে হয়তো গাড়ি মানে চালানো অবস্থায় কিছু ড্রাইভিং আমরা মানে চেষ্টা করবো আর কি আপনার কাছ থেকে শেয়ার করার জন্য আর কি। সো থ্যাংক ইউ সো মাচ ভাইয়া, আপনার অনেক মোটামুটি টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে আর কি মানে আমাদের ভিডিওর জন্য। সো আজকের মতো বেসিক্যালি এই পর্যন্তই। বেসিক যে জিনিসগুলো দেখানো ছিল হোপফুলি আমি দেখাই দিছি আর কি। এটা আসলে আমাদের প্রত্যেকটা গাড়িরই আগে ভিডিও করা আছে, এখন জাস্ট যেহেতু সবগুলো গাড়ি একসাথে আছে এই জন্য আর কি টোটাল জিনিসগুলো একসাথে দেখায় দেওয়া আর কি। সো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।